আজকে খাটে যে চাদরটা পাচ্ছি, এই চাদরটা আমার বিয়ের চাদর। আর এই চাদরটা আজকে পাতার একটাই উদ্দেশ্য হলো, আর জাস্ট 2-3 দিন পরেই আমার জীবনের একটা খুব স্পেশাল দিন। তো সেই দিনটাকে সেলিব্রেট করবো বলে আজকে থেকেই আমার তৈয়ারি শুরু হয়ে গেছে। তো সেই জন্যই সকালবেলা উঠেই আগে বিছানার চাদরটা চেঞ্জ করে ফেললাম। এখন এবার আমি ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। আর আজকে হচ্ছে ছোলা পাউরুটির পোলাও। এটা শনিবার হলেই আমার ছেলে এটাই খেতে চায়, তো সেই জন্য এইটাই বানাচ্ছি। এটা খেতে আমাদেরও খুব ভালো লাগে। এদিকে প্রেসার কুকারে সেদ্ধ হচ্ছে মুগ কড়াই। কালকের একটু পাস্তা রয়ে গেছে, সেই পাস্তাটাকেও গরম করে নেব। কালকে সেই রাত 8:30টায় বিছানায় আমি বডি ফেলেছি, আজকে সকাল 7:30টায় বডি তুললাম। কিন্তু ঘুম সেভাবে একদমই হয়নি। কালকে সারা রাত এপাশ ওপাশ করেছি, মানে আমার সঙ্গে সঙ্গে আমার হাজব্যান্ডেরও ঘুমের ষষ্ঠী পুজো হয়ে গেছে। বাই দ্য ওয়ে, গুড মর্নিং অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল, টু এ নিউ ব্লগ। আশা করব তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। আর আমার তো শরীরের অবস্থা এরকম, হাঁচি কাশি, কেসে কেসে পেটের তলপেট একদম ব্যথা হয়ে গেছে। আর কালকে তো 101-এর ওপর জ্বর ছিল। কালকে ক্যালপল 500 খেয়েছিলাম, বাট আমার দাদা ফোন করে বললো যে ওটা খাস না, মানে ওটা খেলে কিছু হবে না, ক্যালপল 650টা খা। তো সেটাই আমার হাজব্যান্ড এনেছে। তো খাবার খাওয়া হয়ে গেছে, একটা ওষুধও খেয়ে নিয়েছি। আর আমি সিঁড়ি দিয়ে এখন উঠে এলাম বলে একটু হাঁপিয়ে গেছি বলে এখন মনে সিঁড়িতে একটু বসেছি। এখানে 1 বালতি কাঁচা রয়েছে, আমার হাজব্যান্ডই কেটে দিয়ে গেছে। এই যে শুকর দেবো আমি এখন। কালকে হলো জামাই ষষ্ঠী। আমার দাদা ফোন করে করে বারবার বলছে আইবোন আইবোন। প্রথম কথা, ছেলের 7 তারিখে পরীক্ষা আছে। আর দ্বিতীয় কথা, আমার শরীরে এখন এরকম অবস্থা, ইম্পসিবল। আমার হাজব্যান্ড তো নাই বলে দিয়েছে, যদিও কালকে রবিবার, কিন্তু তাহলেও না বলে দিয়েছে। আর অ্যাকচুয়ালি কী বলতো, আমার যেহেতু মা নেই, সেই জন্য আর ষষ্ঠীতে যেতে আমার একদম ইচ্ছা করে না। কিন্তু প্রত্যেক বছর দাদা বলে, বাবা বলে যেতে। তো ষষ্ঠীর দিন যাওয়া না হলেও সেই উপলক্ষে পরে যাই, পরে গিয়ে আনন্দ অনুষ্ঠান এসব হয় আর কি। তো এবারে জানি না কবে যাওয়া হবে, কিন্তু এবারে তো কালকে যাওয়ার তো কোনো প্রশ্নই নেই। আর গা হাত পায়ে এত ব্যথা এত ব্যথা, মনে হচ্ছে কেউ আমাকে বস দিয়ে পিটিয়েছে। মানে পিঠের এইখান থেকে কোমর পর্যন্ত একদম নিয়ে উঠতে পারছি না। এইখান থেকে এইটুকু সিঁড়ি আমি দিনের মধ্যে 50 বার ওঠানামা করি। আজকে একবার এসে হাঁপিয়ে গেছি। শুভ জিতে এই চলো। ওই হাওয়া আছে, রোদও আছে ভালো মতো, আকাশ পরিষ্কার, আর হাওয়াও আছে ভালো। এখন বাইরে বাবা 11:30 বাজছিল রে, 11:15। তুই চানটা করে এসে বসতে পারছিস? তুই চলে যা। উনি এখন বসে বসে ম্যাথ করছেন, ওর ম্যাথ পরীক্ষা, এটাই লাস্ট পরীক্ষা। আর এই যে কালকে রাত্রে আমি এইটা খেয়েছিলাম, কালকে রাত্রে তার আগের দিন। এটা হলো ক্যালপলের 500, আর কি সকালে হাজব্যান্ড এইটা এনে দিয়েছে। এটা দাদা 650। তো এটা একটা খেয়েছি, 3টে খেতে বলেছে। একটা মানে ব্রেকফাস্টের পর, লাঞ্চের পর, রাত্রে ডিনারের পর। দেখা যাক দেখি কী হয়। এখন একটু হয়েছে পাহাড়তলায় বসেছি, কথা বললেই কাশি হচ্ছে। আজকে মনে হচ্ছে পুরো বাকি ভিডিওটা ভয়েস ওভার দিতে হবে। দিন যাবো রান্নাঘরে। আজকে শনিবার, বুঝতে পারছো কত কাজ। তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট কাজ যেটা, সেটা হলো না আজকে, সেটা হলো ঘর মোছা। আজকে ঘর বাসি ঘর থাকবে, আজকে সন্ধ্যে দেওয়া যাবে না। আমার হাজব্যান্ডের সময় নেই, ও শনিবার রবিবার বলে প্রচুর কাজ। আর ইভেন আমার কাজগুলো ওর ঘাড়ে পড়েছে। হ্যাঁ, একে দিয়ে বলে তুই পাখির পাশে মুছে না রান্নাটা দিয়ে। আজকে দেখাবো ভিডিওটা, ওর ছেলে হবে। আজকে ওকে দিয়ে দেখি ঘরটা মোছে। ঘরটা না মোছা হয় না, বড্ড খিচখিচ করে। আমার পক্ষে তো সম্ভবই নয়, পারবোই না। আর আমার হাজব্যান্ড বেরিয়ে গেছে, ওর কত এত কেচে দিয়ে গেল। খাট ঝাড়া, ঘর ঝাড়া সব করেছে, শুধু খাটের চাদরটাই রেখেছে। কারণ আমার চাদর পাতাটা অন্য কেউ পেতে দিলে আমার পছন্দ হয় না, তাই জন্য। চলো এবার রান্নাঘরে যাই, কারণ বেশিক্ষণ বডি দেবে না, বুঝতে পারা যাচ্ছে। এখানে মাছ এনে দেখো ফেলে রেখে দিয়েছি বেসিনে। এটা হচ্ছে ছোটো শোল মাছ, আর এটা হচ্ছে তেলাপিয়া মাছ। এগুলো ধুতে হবে। এখানে ভাতের হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, একবার ফুটিয়ে রেখেছি। আর সকালবেলার মানে দুপুরে লাঞ্চে হবে বাঁধাকপির ঝোল। এখানে মাছ 3টে কালকে ভেজে রেখে দিয়েছিলাম, এইটা দিয়ে। বাঁধাকপির ঝোলে আমি এই মশলাটা দিই। এটা হলো আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একেবারে একটুখানি জল দিয়ে পেস্ট করে রেখে দিয়েছি। আর লঙ্কা, কাঁচা লঙ্কা রেখেছি। এখানে ফল দেওয়া রয়েছে, ফল কুটবো। আর রাতের ডিনারের জন্য হবে এরকম মুগ কড়াই দিয়ে তরকা। শুধু সেদ্ধ করে রেখেছি, এখনও কিছু জোগাড় হয়নি। বাঁধাকপিটা ধুয়ে রেখেছি, শুকিয়ে গেলে ফ্রিজে তুলবো। তো চলো মাছগুলো আগে ধুয়ে নিই,
করে জল হয়ে যাবে সারা ঘর। এইবার দেখো আজকে কী হবে। নিচটা নিচটা নিচটা, হ্যাঁ নে শুরু হয়ে যায় এবার। হ্যাঁ করে নে করে নে। হ্যাঁ আরে আর তো ঠেকা মোছা হচ্ছে দেখো ঘর। হ্যাঁ হ্যাঁ ব্যাস ব্যাস, হ্যাঁ শুধু ওরকম করে মুছে নি। তুই এদিকে চলে আয়। হ্যাঁ ওপাশে যা। হ্যাঁ এই তো এপাশ ওপাশ করে নে বারান্দা। আরে দৌড়ে দৌড়ে আস্তে আস্তে, হ্যাঁ বড় বড় জায়গা করে নে তাহলে হয়ে যাবে। ব্যাস এই দেখো না হয়ে গেল মোছা। আরে তবে সকালে রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে। রাত্রে শুধু আমি মুখ কড়াইটা সাজাচ্ছি। তো রসুন পেঁয়াজ টমেটো কষা হয়ে গেছে। আদা কুচোটা দেওয়া হয়নি কারণ আদাটা অ্যাভেলেবেল ছিল না, আমার খেয়ালই নেই। আর এটাতে দারুণ টেস্টটা আমি হচ্ছে কসুরি মেথি, এটা আমি বাড়িতেই বানিয়ে রেখেছি। কথা বললে এত কাশি হচ্ছে না, কথা বলতে যাচ্ছি না। এই মেথি পাতা শুকনো করা আছে, এটা একটু দিয়ে দেবো। এটা কিন্তু মুখ কড়াইতে মাংসতে দারুণ লাগে। পাও ভাজি মশলা এটা দিয়ে তোমরা করে দেখো একদিন মুখ কড়াই, দারুণ খেতে লাগে। আর আজকে আমার মুখটা এত বিচ্ছিরি হয়েছে, আমি সব আমার ছেলেকে গিয়ে টেস্ট করাচ্ছি, কিচ্ছু বুঝতে পারছি না, সব তেতো লাগছে। এবার একটু ভালো করে কষে দেবো, দিয়ে দেবো। একটা খুব সুন্দর স্মেল বেরোচ্ছে, যদিও আবার একটা না গন্ধ। এতে আছে মুগ কড়াই, রাজমা আর কাঁচা ছোলা, সবগুলোকে একসাথে ভিজিয়ে 3 রকম মানে পালসেস আছে। মুগ কড়াই এখানে ফুটছে, হয়ে গেছে। আমি বন্ধ করে ঢাকা চাপা দিয়ে দেবো। এখানে ভাত ঠান্ডা করতে দিয়েছি, বাঁধাকপির ঝোল আর কালকে সোয়াবিন পটলের তরকারি। এক গাদা লাউ শাক, লাউ শাকগুলো এগুলো কেটে ছাড়িয়ে রেখে দিচ্ছে পাতাগুলো, নাহলে সব শুকিয়ে যাবে। আবার বেসিনে রেখেছি চিকেন, কালকের চিকেন, সানডের চিকেন এনে রেখে দেয় আজকেই। তো এটাকে আবার ধুতে হবে। এখন বাজে দুপুর 1টা। বাবা কুমড়োতে তো অনেক দানা আছে, কালকে লাউ শাক করার জন্য এই জন্য এনেছে কুমড়ো, ধুয়ে রাখছি। কুমড়ো বেগুন অনেক দানা। রাত্রে যেহেতু ভালো করে ঘুম টুম হয়নি না, এখন দুপুরবেলা না এত ঘুমিয়ে পড়েছিলাম। 1 ঘন্টাই শুয়েছি, 1 ঘন্টা 15 মিনিট মতো, বাট একদম গাঢ় ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ করে কি একটা স্বপ্ন দেখে ঘুম ভেঙে গেল, বাট ঘুম থেকে উঠে মনেই করতে পারছি না স্বপ্নটা কী দেখছিলাম। তো এখন চলে এসেছি একটু ছাদে, কালকেও ছাদে এসেছিলাম, বাট কালকে মানে এসে ছেলে টুল নিয়ে এসেছিলাম, আমি টুল নিয়ে ছাদের মাঝখানে বসেছিলাম। আজকে একটু উঠে দেখি হাঁটাচলা করা যায় কি না, 5:30 বাজে। একটু ওষুধটা খেয়ে শুয়ে একটু ফ্রেশ লাগছে। আর আকাশের অবস্থা লাগে খুব খারাপ, এদিকটা পুরো দেখছো কালো মেঘ করে এসছে। আর হাওয়াটা খুব ভালো দিচ্ছে, ঘরের ভেতর খুব গরম, বাট হাওয়াটা খুব সুন্দর। এখানে না সূর্যটা ছিল, বেশ ভালো লাগছিল দেখতে। আর এখন এই ছাদে এসে লেখাপড়ার ফাঁকে একটু ব্যায়াম করে নিচ্ছে। এত কাশি হচ্ছে তার জন্য আমি এই দেখো এটা নিয়ে এসেছি ছাদে। এটা হলো সেই আদা শুকনো, আমি আদা শুকনো তোমাদের দেখিয়েছিলাম মনে আছে, আমার ঘরের জানলায় রোদ এসেছিলো, তো সেটা থেকে সেখানে দিয়ে করেছিলাম। তো এখন একটুখানি মুখে দিচ্ছি। এইটা না সর্দি কাশি হলে আমার সঙ্গী। কালকে রাত্রে শুয়েছিলাম যখন, তখনও 2টো মুখে দিয়ে শুয়েছিলাম, এখনও কেসে কেসে একদম পেট ফুলে গেছে। এইটা মুখে রেখে না যখন নরম হয়ে যায়, একটু হালকা করে প্রেস করলে আদার যে রসটা বেরে, ওটা গলায় গেলে ভীষণ ভালো লাগে। এই দেখো সূর্যটা উঠছে মনে হচ্ছে। হ্যাঁ কি সুন্দর লাগছে দেখো। এই দেখা যাচ্ছে না কেন তুই? আমার হাজব্যান্ড নিচে এখন অফিসের কাজ তো দিয়েই যা, এটা উড়ে যাবে রে, রাখ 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 রাখ, ঠাকুর শীতে রেখে দে।
বিছনার চাদরটা পাল্টেছিলাম, তখন আর ওয়ারগুলো পাল্টানো হয়নি। সকালে তাড়াহুড়োর মধ্যে এখন আবার ওয়ারগুলো পরিয়ে নিচ্ছি। আর জানলা দিয়ে বেশ ভালো সুন্দর হাওয়া দিচ্ছে। আমরা কি ছোটটা দিতে কি জানে এটাই কালকে তো রুটি কিনে খাওয়া হয়েছে, আজকে আর রুটি কোনো করবো নেই। আজকে তো শনিবার, পরোটা তো বানতাই হে। আর সকালে তো মুখ করাই করে রেখেছি। ছেলে এখন আঁকিয়ে উঠলো। আজকেও একটা স্টুডেন্ট এসছে, মানে প্রতি ঘরে ঘরে এখন মানে জ্বর সর্দি কাশি পেট খারাপ লেগেই রয়েছে। ওর মা ফোন করে বললো বাচ্চাটা শরীর খারাপ, আসতে পারবে না। একজন এঁকে চলে গেছে, ও এখন বসে একটু মোবাইল দেখতে একটা বিড়ালের কি ছোট রিলস ছিল সেটা দেখিয়ে গেল। আমি এখন পরোটা করছি। দাদাগিরির এদিকে গুলি রাউন্ড শুরু হয়ে গেছে, আর এদিকে আমার খাবার সমস্ত সার্ভ করে দিয়েছি। দেখো এই যে এই এক তরকা পরাঠা। আর দাদাগিরি আজকেই হলো শেষ পর্ব। আমার ভীষণ খারাপ লাগছে, কালকে গ্র্যান্ড ফিনালে, তো তারপরে শনিবার রবিবার আমার দিনটা খুব বাজে যাবে। মানে দাদাগিরি থাকে বলে আমি সারাদিন কাজকর্ম করে নিয়ে তাড়াতাড়ি করে টিভির সামনে বসে পড়ি যে দাদাগিরি। ডোজটা রাত্রে ডোজটা নিয়ে নিচ্ছি। ফ্রেশ হয়ে চলে এসেছি। আমার ছেলে হাসির ভিডিও দেখতে বসে হাসছে। আমার তো ভীষণ লেগে যাবে। তো মোটামুটি কাজকর্ম ছাড়া হয়ে গেছে, ডিনার ফিনার কমপ্লিট, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, আমি ফ্রেশ হয়ে চলেও এসেছি। এবার শুধু ভিডিওটা এডিট করতে হবে। আর আজকে রাত্রি বেশিক্ষণ তো জেগে থাকতে পারবো না, দাদাগিরি দেখতে দেখতে অনেকটা ভিডিও আমি এডিট করে রেখে দিয়েছি অলরেডি। কালকে জামাইষষ্ঠী, তোমরা সবাই জামাইষষ্ঠীতে যাও, খুব মজা করো। আর কালকে কীভাবে মজা করলে অবশ্য করে জানিও। আমরা আমাদের মতো করে বাড়িতে থেকেই এনজয় করার চেষ্টা করব। আর আজকের আমার এই হোল ডে স্নিজিং কাফিং ভিডিও, চ্যালেঞ্জ ভিডিও, যাই হোক তোমরা যাই কিছুই বলো না কেন, ব্লগ, সেটা তোমাদের কেমন লাগলো অবশ্য করে জানিও। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ডু লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড অলসো সাবস্ক্রাইব বি প্যাশনেট উইথ সোমা। তাহলে আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আশা করছি কালকে একদম মোটামুটি ফিট হয়েই যাব, কারণ এই ওষুধটা পরে আমি অনেকটাই এখন সুস্থ ফিল করছি। তো কালকে মনে হয় মানে একটু রাত্রিবেলা ভালো করে ঘুমটা হলে অল ইজ ওকে হয়ে যাবে। তাহলে আজকের মতো লাভ ইউ অল, টাটা।